আসসালামু আলাইকুম। পিক্সেলক্যাম এক্স জিক্যাম সম্পর্কে হয়তো অনেকের ধারণা আছে। অনেক দিন আগের একটি জিক্যাম হলেও এখনও এটা অনেকের মনেই দাগ কেটে আছে। এই জিক্যামটি মূলত ম্যাক্রো আর প্রকৃতির ফটোর জন্য স্পেশাল। বিশেষ করে এর ম্যাক্রো ফটোগুলো খুবই অসাধারণ হয়। তাই এখনকার সময়ে অনেকেই এটা সম্পর্কে আইডিয়া নেই। তাই বর্তমান সময়ে যারা এটি সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে আবারও নতুন করে আপডেট XML সহ জিক্যামটি দেওয়া হচ্ছে। আর এবার থাকবে আপডেট ভার্সন। এটি অ্যান্ড্রয়েড 9 ভার্সন হলেও চলবে। স্ন্যাপড্রাগন এবং মিডিয়াটেক উভয় চিপসেটের ফোনেই চলবে। ডেসক্রিপশন বক্সে জিক্যাম এবং XML লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর পাসওয়ার্ড প্রোটেকশন থাকবে XML গুলো। ভিডিওর মাঝে যে কোনো এক পর্যায়ে সেই পাসওয়ার্ডগুলো দেখানো হবে, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে XML সেটআপ। ফোন মেমোরি বা ইন্টারনাল স্টোরেজে যাবেন। তারপর পিক্সেলক্যাম নামে একটি ফোল্ডার বানাবেন, আর অবশ্যই বানান ঠিক করে লিখতে হবে। তারপর সেই পিক্সেলক্যাম ফোল্ডারের ভিতর গিয়ে এক্স নামে আরেকটি ফোল্ডার বানাতে হবে। তারপর সেই ফোল্ডারের ভিতর কনফিগগুলো এনে রাখবেন। কপি অথবা মুভ করে যে কোনোভাবে রাখতে পারেন। তারপর ক্যামেরা ইনস্টল করবেন। ক্যামেরা ওপেন হলে এখানে বা এখানে ডাবল ক্লিক করলেই সকল XML গুলো চলে আসবে। এই জিক্যামটির অনেকগুলো XML থাকবে। তার মধ্যে জনপ্রিয় এবং ভালো যে XML গুলো রয়েছে সেগুলো আলাদাভাবে দেওয়া থাকবে। তাই নিজেরা ট্রাই করে দেখবেন কোনটা আপনার ফোনে ভালো হচ্ছে, তারপর সেটাই ইউজ করবেন। যদি XML সেট করার পর ক্যামেরা আটকে যায় তাহলে সেটিংসে যাবেন। মোর অপশন থেকে সেটিং অপশনে যাবেন। তারপর ফিক্স অপশন থেকে ভিউ ফাইন্ডার ফরম্যাটে যাবেন। এখানে তিনটি অপশন পাবেন, এগুলো চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। যেটা থাকবে তার বিপরীতটা সিলেক্ট করবেন, তাহলেই ঠিক হবে। তাহলে আর আটকে যাওয়ার সমস্যা থাকবে না। ফটোতে লাইট কম বেশি করতে চাইলে এক্সপোজার কম্পেনসেশন অপশনে যাবেন। তারপর এখানে ব্যাক, ফ্রন্ট, পোর্ট্রেট, নাইট সবগুলো অপশন পেয়ে যাবেন। লাইট কমানো বাড়ানোর প্রয়োজন হলে এগুলো কম বেশি করবেন। ফটোতে কালার কম বেশি এবং শার্পনেস চেঞ্জ করতে চাইলে ইমেজ প্রসেসিং অপশনে যাবেন। তারপর এখানে স্যাচুরেশন অপশন থেকে কালার কম বেশি করতে পারবেন। এখানে প্রতিটাই দুটো করে অপশন পাবেন, এগুলো কম বেশি করলে কালার কম বেশি হবে। তারপর ফটোতে শার্পনেস কম বা বেশি হলে এখান থেকে ঠিক করতে পারবেন। কালার পরিবর্তনের জন্য আপনি AWB অপশনগুলো ইউজ করতে পারেন। এখানে বেশ কয়েকটি অপশন দেওয়া থাকবে, সেগুলো পরিবর্তনের মাধ্যমে ফটোতে কালার কম বেশি বা কালারের ভিন্নতা আনতে পারবেন। তারপর সেটিং ঠিকঠাক হলে এই পর্যায়ে সেভ সেটিং অপশন থেকে যে কোনো একটা নাম লিখে অথবা যে কোনো একটা অক্ষর লিখে সেভ করবেন। তারপর থেকে সেটা আপনি XML হিসেবে ইউজ করতে পারবেন। সেটিংসে যে কোনো কিছু চেঞ্জ করলে সেটা অবশ্যই সেভ করে নেবেন, তা না হলে অন্য XML সেট করার পর আগের সকল সেটিং চলে যাবে। যদি কারো অতিরিক্ত হলুদ বা লাল ভাব আসে তাহলে এই অপশনে যাবেন। তারপর সানি অপশনটা সেট করে ফটো তুলবেন, তাহলে লাল বা হলুদ ভাব কমে যাবে। বিশেষ করে রোদে ফটো তুলতে গেলে বেশি হলুদ ভাব চলে আসতে পারে, সেই ক্ষেত্রে এই অপশনটি হলুদ ভাব কমাতে সাহায্য করবে। আর ম্যাক্রো তোলার সময় এই অপশন টেনে ম্যাক্রো সেট করবেন।
তারপর এটাতে ক্লিক করলে একটি রেখা আসবে, সেটা টেনে জুম করতে পারবেন। আর ম্যাক্রো ফটোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফোকাস ঠিকভাবে করা। মোবাইল কাছে বা দূরে নিয়ে দেখবেন, যখন ক্লিয়ার হবে তখন ক্লিক করবেন। এর বাইরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। ধন্যবাদ সবাইকে।